হ্যালো এভরিওয়ান, আজকে আমি দুইটা জন্মের শত্রুকে নিয়ে এসেছি। সো এগুলো হচ্ছে আমার জন্মের শত্রু। এই চিপসগুলো আমি জীবনে খাই না, আমার একদম ভালো লাগে না। তো এগুলোকে পড়েছিল, তো ভাবছি এগুলোকে মাখা বানাবো, তাহলে খেতে পারবো। দেন ওখানে নিয়ে শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা, সালাদ বানানোর জন্য আর কি। ধনিয়া পাতা নিয়ে নিলাম, আর একটা লেবু। তো ওগুলোকে কুচি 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 যতটুকু কুচি পারো তোমরা কেটে নেবো, মানে একবারে কুচি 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 করে কেটে তারপরে এগুলোকে আমরা একটা প্লেটে সরবরাহ করবো, আদান প্রদান করবো আর কি। সো এটাকে আমরা নিয়ে নেব, খুব ভালো করে নেবা, কিন্তু একটা তো লেগে না থাকে, তাহলে তোমার আম্মুর কাছ থেকে মায়েরও খেতে পারো। দেন আমরা চিপসগুলো জন্মসূত্রগুলোকে নিয়ে এসেছি। এবার এটাকে যেখানে যেখানে তোমরা তৈরি করে ফেলবে এই মাখা। থ্যাংক ইউ, ট্রাই করবে কিন্তু।